হেই গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল দেবতিশাস ওয়ার্ল্ড। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো চিকেন ললিপপ আর তার সাথে একটা দারুণ গ্রেভি। তো চলো ফটাফট দেখে নাও কিভাবে চিকেন ললিপপ আর তার সাথে গ্রেভিটা বানিয়েছি। আর হ্যাঁ, ভিডিওতে যাওয়ার আগে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটিতে হিট করে দিও, যাতে আমি যখনই কোনো ভিডিও পোস্ট করি না কেন তোমাদের ফোনে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখো, কারণ স্কিপ করলে কিন্তু অনেক জায়গা বা অনেক কিছু তোমরা মিস করে যাবে। তো সেই কারণে স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখবে আর অবশ্যই অবশ্যই বাড়িতে ট্রাই করবে রেসিপিটা আর আমাকে জানাবে যে কেমন লাগলো। আর হ্যাঁ গাইজ, ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল কারণ একটু প্রবলেমে ছিলাম, তো সেই কারণে ভিডিওটা দেখে নাও, আশা করি সবার খুব ভালো লাগবে। চিকেন ললিপপ বানাতে চিকেন তো লাগবেই, তো আমি এখানে চিকেনটাকে ললিপপ পিস করে কেটে নিয়েছি। এরপর এখানে একে একে সমস্ত কিছু অ্যাড করব, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। চিকেনটাকে ম্যারিনেট করার জন্য আমি সবার প্রথমে 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম, 1 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, 1/2 চামচ গোলমরিচ গুঁড়ো, 1/2 চামচ নর্মাল শুকনো লঙ্কার গুঁড়ো, 1/2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 2 চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি, 1 চামচ সয়া সস দিয়ে দিচ্ছি। আমি এবার সবগুলোকে হাত দিয়ে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। হাতে যদি তোমাদের সময় থাকে তাহলে 20 মিনিট এটাকে ঢেকে রেখে দেবে, আর হাতে সময় কম থাকলে 15 মিনিট রাখলেও হবে। তো এবার এটাকে আমি ঢেকে 20 মিনিট রেখে দেব। কুড়ি মিনিট হয়ে গেছে, ঢাকনাটাকে তুলে দিলাম। এবার আমি চিকেনগুলোকে ফ্রাই করার জন্য আরো কিছু জিনিস অ্যাড করব। এবার এখানে 2 চামচ ময়দা অ্যাড করব, 3 চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করব, একটি ডিম। কালারের জন্য আমি এখানে সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার ইউজ করব, তোমরা চাইলে এটাকে স্কিপ করে যেতে পারো। হাত দিয়ে সমস্ত জিনিসগুলোকে আমি একসাথে মিক্স করে নেব। চিকেনটাকে আমি মিক্স করে নিয়েছি। তোমাদের যদি মনে হয় যে লবণ লাগবে তাহলে তোমরা অ্যাড করতে পারো, যেহেতু আমি আগে অনেকটা পরিমাণ লবণ দিয়েছি তাই আমি অ্যাড করিনি। তোমাদের যদি মনে হয় লবণ লাগবে তাহলে অ্যাড করতে পারো। আর সবশেষে আমি এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি 1 চামচ, দিয়ে 5 মিনিটের জন্য আমি ঢেকে রেখে দেবো। তোমরা চাইলে তখনই ফ্রাই করতে পারো, কিন্তু আমি 5 মিনিট ঢেকে রেখে দেবো, দেন আমি ফ্রাই করব। গ্যাসটাকে জ্বালিয়ে নিয়েছি, কড়াইটাও বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এখানে আমি সাদা তেল দিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখানে সাদা তেল অ্যাড করছি। অনেকটা পরিমাণ অ্যাড করব যাতে সমস্ত চিকেন ললিপপ গুলো ফ্রাই হয়ে যায়। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি চিকেন ললিপপ গুলোকে সাদা তেলে ফ্রাই করে নেব। এবার আমি একটা করে চিকেন ললিপপ গুলো নেব আর গরম তেলে দিয়ে দেব। এইভাবে আমি বাকি চিকেন গুলোকে ভালোভাবে ফ্রাই করে নেব। ললিপপ গুলোর একটা পাশ ভাজা হয়ে গেছে মোটামুটি, আমি উল্টে দিচ্ছি। ললিপপ গুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব।
এবার আমি একটা গ্রেভি বানাবো। তো আমি সেম কড়াইয়ে তেলটা নামিয়ে নিয়ে শুধু কড়াইটাকে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে আমি এখানে 3 থেকে 4 চামচ সাদা তেল দিয়ে দেব। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি এখানে সব জিনিসগুলো অ্যাড করব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে 7 থেকে 8 কোয়া রসুন কুচি, একটা মিডিয়াম সাইজের আদা কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি সবকিছু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দুটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম কুচি। তোমরা চাইলে এখানে স্প্রিং অনিয়নও দিতে পারো, আমি এখানে ক্যাপসিকাম দিচ্ছি। এটাকে হালকা করে আমি ভেজে নেব। এবার এখানে 1 চামচ সোয়া সস অ্যাড করলাম, 2 চামচ হট চিলি সস দিয়ে দিলাম, 2 চামচ শেজওয়ান সস, 2 চামচ টমেটো সস। সব জিনিসগুলোকে আমি মিশিয়ে নেব। সামান্য লবণ দিয়ে দিচ্ছি, বেশি দিলে হবে না কারণ সসে অনেক লবণ থাকে, তো সেই কারণে আমি টেস্ট অনুযায়ী লবণটা দিলাম, তোমরা টেস্ট অনুযায়ী দেবে। চিনি দিয়ে দিচ্ছি সামান্য, 1 চামচ ভিনিগার, 1 চামচ কর্নফ্লাওয়ার ঠান্ডা জলে গুলে এখানে দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট এটাকে নাড়াচাড়া করব। এবার এখানে ফ্রাই করা চিকেন ললিপপ গুলো দিয়ে দেব। এবার ভালোভাবে এটাকে মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে চিকেন ললিপপ গ্রেভি। তো আমার চিকেন ললিপপ গুলো রেডি হয়ে গেছে। এবার আমি এগুলোকে প্লেটে সার্ভ করব।